আজকে আমরা যে প্রাণীটি দেখাতে চলেছি সেটি অসাধারণ একটি প্রাণী এবং আমরা প্রায় চিনে থাকি এই প্রাণীটিকে, যেটা আমরা বলে থাকি কাঠবিড়ালি গ্রামের ভাষায়, বা আমরা প্রায় গ্রাম অঞ্চলে বা বিভিন্ন শহরগুলোতেও বিভিন্ন গাছগাছালিতে আমরা এই প্রাণীগুলো দেখে থাকি। কাঠবিড়ালি এই প্রজাতির অ্যাকচুয়ালি কিছু বিভিন্ন দেশে ওরা বাস করে থাকে, বিশেষ করে এশিয়া, আমেরিকা ও ইউরোপ জাতীয় ইউরোপীয় বাসিন্দা, এবং এরা ঝাপালো লেজ বিশিষ্ট বিভিন্ন গাছে ওরা থাকে। এই প্রাণীগুলো আমরা প্রায় বিভিন্ন জায়গায় দেখে থাকি, বিশেষ করে গ্রাম অঞ্চলের আম গাছগুলাতে, অথবা বিভিন্ন কাঁঠাল গাছে, বিভিন্ন সিজনাল গুলাতে, নারকেল গাছে প্রায় আমরা এই প্রাণীগুলো দেখে থাকি। এই প্রাণীটি ছোট্ট প্রকৃতির হলো, খুবই চঞ্চল প্রকৃতির এই পাখিগুলো। এই প্রাণীগুলো অ্যাকচুয়ালি তাদের চলাফেরার ভাবভঙ্গিটা অনেকটাই অসাধারণ, যদিও তাদের সামনের পাগুলো অনেক ছোট এবং পেছনের পাগুলো অনেকটি বড় হওয়াতে ওরা খুব সহজেই বিভিন্ন জায়গায় লাফিয়ে লাফিয়ে ওরা বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। ঠিক এই প্রাণীগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন গ্রাম অঞ্চলে আমরা যখন প্রায় দেখি, বিভিন্ন মাঠে ময়দানে স্বাধীনভাবে ওরা চলাফেরা করে থাকে। ঠিক তেমনইভাবে আমরা এই প্রাণীটির কিছু বৈশিষ্ট্য যদি আমরা আজকে বলে থাকি, প্রাণীগুলো অ্যাকচুয়ালি অনেকে শখের বশেও ওরা পালন করে থাকে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি প্রাণী। কাঠবিড়ালি আমরা প্রায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। তো তাদের ভঙ্গি বা চলাফেরাগুলা আসলেই অনেকটাই অসাধারণ আমার কাছে ব্যক্তিগত লাগে। তো যে কারণে অ্যাকচুয়ালি আপনাদের মাঝে শেয়ার করা। তাছাড়াও যারা প্রকৃতিকে ভালোবাসেন বা ন্যাচারাল প্রকৃতিকে ভালোবাসেন, ব্যক্তিগতভাবে আমি এই ন্যাচারাল বা বিভিন্ন পশু পাখির ভিডিওগুলা আমাকে খুবই আমার কাছে ইন্টারেস্টিং লাগে। তো যে কারণে আপনাদের মাঝে শেয়ার করা দর্শক ভিডিওটা। আমার মতো যারা বিভিন্ন পোষা পাখি, প্রাণী বা বিভিন্ন প্রাণী ভিডিও দেখতে পছন্দ করেন, অ্যাকচুয়ালি তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। তো অবশ্যই চেষ্টা করবো এই চ্যানেলে আরও লেটেস্ট ভিডিও দেওয়ার জন্য। আর যারা এই ধরনের ভিডিও খুবই পছন্দ করে থাকেন, তাদের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করবো লেটেস্ট কোনো ভিডিও দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঠবিড়ালটি একটি খাবার খাচ্ছে। এই দৃশ্যগুলো অ্যাকচুয়ালি খুবই মনোরম পরিবেশে খুবই উপভোগ করার মতো, যে জিনিসগুলো আসলে আমরা সচরাচর দেখতে পাই না। এই যে পাখিটা উন্মুক্তভাবে সে একটি গাছের ফল সংগ্রহ করছে এবং এই প্রাণীগুলা প্রায় বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি। ওরা এভাবেই করে কিন্তু তারা জীবনযাপন করে থাকে, এবং ওরা মূলত বিভিন্ন বিভিন্ন গাছের ফলফলাদি দেখেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তাছাড়া আমরা এই প্রাণীটির কথা যদি আরো বলে দিই, সে হচ্ছে খুব চঞ্চল প্রকৃতির একটি প্রাণী, এবং খুব সহজে ওরা এক গাছ থেকে অন্য গাছে ওরা স্থানান্তর হতে পারে। এবং কি তাদের স্বভাব চরিত্র যদি আমরা বলে থাকি, সেটা হচ্ছে ওরা চঞ্চলময়ী একটি প্রাণী, এবং কি প্রকৃতভাবে ওরা অনেকটা ছোট হলেও বাট তাদের চলাফেরা অনেকটাই খুব দ্রুত। ওরা এক গাছ থেকে অন্য গাছে স্থানান্তর করতে পারে, এবং কি দেখতে পাচ্ছেন দর্শক, সে খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে মনোরম একটি পরিবেশে। তো এই প্রাণীগুলো অ্যাকচুয়ালি তাদের ছোট ছোট খাবার তাদের খুব পছন্দনীয়, এবং কি বিশেষ করে তারা ফল খুব পছন্দ করে। বিভিন্ন গাছগাছালির বিভিন্ন ফল, ওরা বিশেষ করে নারকেল, পেয়ারা এই জাতীয় ফলগুলো আমরা প্রায় দেখে থাকি ওরা খেয়ে থাকে। এবং গ্রাম অঞ্চলে আমরা বিশেষ করে নারকেল গাছে বা আম গাছে আমরা দেখেছি, যে লক্ষ্য করেছি যে নারকেল ওরা বেশি পছন্দ, এবং গ্রাম অঞ্চলে আমরা দেখেছি এই ফলগুলো তাদের আকৃষ্ট খুব বেশি, এবং এই ফলগুলো তারা প্রায় নষ্ট করে থাকে। দর্শক, মানুষের যেমন কিছু প্রিয় খাবার থাকে, ঠিক প্রাণীদেরও কিছু শখের কিছু খাবার রয়েছে। বিশেষ করে আমরা দেখেছি গ্রাম অঞ্চলে এই খাবারগুলো প্রায় পছন্দ করে থাকে। দেখতে পাচ্ছেন আরেকটি খরগোশ, সে খুব চঞ্চলভাবে চাক্ষুষভাবে চারিদিকে সে নজর রাখছে এবং সে খাবার খাচ্ছে। দর্শক, এই জাতীয় ভিডিও যারা পছন্দ করেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। চেষ্টা করবো আবার অন্য ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার জন্য। দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।